And welcome to my another video. Today repairing electric cigarette. So stay with me, keep calm and listen to me. ইলেকট্রিক লাইটারটা ডিসঅ্যাসেম্বল করব। তারগুলো দেখা যাচ্ছে ছিঁড়ে গেছে। এখানে ইলেকট্রিক সিগারেটের কয়েল দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, কয়েলটা নষ্ট হয়ে গেছে পুরোপুরি। কয়েলটা ঠিক করতে হবে। তো কয়েলটা ঠিক করার জন্য ফার্স্টে কয়েলটা খুলে নিব, তারপর একটা সুইয়ের সাহায্যে কয়েলটাকে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিলে কয়েলটা ঠিক হয়ে যাবে, কারণ কয়েলের নাইকো মোয়ারটা কেটে যায়নি, নাইকো মোয়ারটা ঠিক আছে। তো আমাদের কয়েলটা রেডি হয়ে গেছে। এবার এদের মাঝখানে তোলা দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। আমাকে যদি কোনো প্রশ্ন করতে ইচ্ছা হয়, এই আমার ইনস্টাগ্রাম আইডি, এখানে ফলো করে লাইক করে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি এই লিকুইডটা ইউজ করব কয়েলটাকে ভিজানোর জন্য। সো কয়েলটি প্যাক করে কমপ্লিট করে ফেললাম। এবার ভ্যাপের যে সিলিন্ডার আছে, সিলিন্ডারের ভিতরে লিকুইডটা দিয়ে রাখবো। এর ফলে কয়েলটির মাঝখানে যে তোলাটা আছে, তোলাটা ভিজে থাকবে এবং এটার কয়েলটি নষ্ট হবে না এবং অনেক সুন্দর ফগ হবে। তো এর ওয়্যারিংটা আমি দেখাইতে পারলাম না, তো এই যে ছবিটি দেখে ওয়্যারিংটি বুঝে নিতে হবে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যদি ওয়্যারিংটা আমি দেখাই। তারপর আমি একটু দেখিয়ে দেই। ওটা হচ্ছে মাইক্রোফোন সেন্সর একটা। তো এই সেন্সরে রেড কালারের ওয়্যারটি হচ্ছে ব্যাটারির পজিটিভ এবং ব্ল্যাক কালারের ওয়্যারটি হচ্ছে ব্যাটারির নেগেটিভ, আর যে গ্রিন কালারের যে ওয়্যারটা আছে ওই ওয়্যারটা আউটপুট হবে। তো আউটপুটের ওয়্যারটা সরাসরি কয়েলের সঙ্গে একটা সংযোগ করে দিতে হবে, ওটা নেগেটিভ কানেকশন আসবে এবং ব্যাটারি যে পজিটিভ ওটা সরাসরি ব্যাটারির পজিটিভে চলে যাবে। এই এর ওয়্যারিং টেপিং করে ফেললাম কয়েলটিতে। তারপর সব কিছু লাগিয়ে দেই। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ। See you my next video.